আর নৌকার বিষয়টা যারা যে প্রান্ত থেকে আসেন না কেন মিরপুর ১ আসবেন। মিরপুর ১ আসার পর আপনি যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন যে আমি মিরপুর দিয়াবাড়ি ঘাটে যাব, আপনাকে নিয়ে আসবে। তো মিরপুর দিয়াবাড়ি ঘাটে এসে আপনি বরাবরের মতো আগে বলেছিলাম যে এখানে ইজারাদার আছে, ইজারাদারকে ২ টাকা দিয়ে ঘাটে নামবেন। আর ২ টাকা দিয়ে ঘাটে নামার পর এখান থেকে নৌকা পাবেন আপনারা এখানে ঘোরার জন্য। ওনারা ঘন্টা ওয়েজ নৌকা ভাড়া দেয়, চাইলে ডে ওয়েজও ভাড়া নিতে পারবেন আপনি। চাইলে কেউ কি বলবো ট্রলারও বলতে পারেন বা ছোট নৌকাও বলতে পারেন, যেটা ইঞ্জিন চালিত আর কি। এখান থেকে ভাড়া নিতে পারবেন। আর এখানে যারা নৌকা চালক আছেন আমাদের সাথে মানে মাঝিদের সাথে কথা বলবেন, ওনাদের সাথে কথা বলে দাম ঠিক করে নেবেন যে কোথায় যেতে চাচ্ছেন, কতক্ষণ ঘুরতে চাচ্ছেন। ওনাদের মতো দাম বলবে, আপনি চাইলে আপনার মতো দাম করে নিতে পারেন, বা চাইলে ওনার দামটা যদি আপনাদের পছন্দ হয়ে যায় আপনি সে অনুযায়ী নৌকায় উঠতে পারেন। আর এখানকার মাঝিরা অনেক ভালো মিশুক। আপনারা যেভাবেই আসেন না কেন, গার্লফ্রেন্ড নিয়ে আসেন, ওয়াইফ নিয়ে আসেন, কোনো প্রবলেম নাই। তারা অনেক ফ্রেন্ডলি আর অনেক ভালো। আপনার ক্ষতি হওয়ার কোনো চান্স নাই। আপনি তাদের কাছে যতক্ষণ পর্যন্ত থাকবেন আপনি নিরাপদ থাকবেন, বরঞ্চ তারা আপনাকে পৌঁছানোর আগ পর্যন্ত হিজিটেশনে থাকবে যে আমি আপনাদেরকে ঠিকমতো পৌঁছাতে পারছি কি না। ওনাদের আচরণ অবশ্যই অনেক ভালো। কারণ আমরা এখানে ঘুরতে আসছি অনেকবারই, আমাদের বাসা থেকে যদি অনেক কাছে, তো আমরা কখনো খারাপ কোনো কিছু পাই নাই। সবসময় বরাবর বলবো যে ভালো। একটু আগে আপনাদেরকে যে মামাকে দেখাইলাম, এই মামা আমার অনেক পূর্ব পরিচিত বলা যায়, ১ থেকে ১.৫ বছর আগের। তো আগে আমরা আসলে ওনার নৌকায় বেশিরভাগ ঘুরতাম, ওনার নৌকায় উঠলে ওনাদের সাথে ঘুরতাম। আর ওনার ওয়াইফের সাথে আমাদের একবার দেখা হয়েছিল, আমাদেরকে অনেক খাবার টাবার সাজছিল, আমরা খাইনি আর কি, মানে ওনার বাসায় যেতে চাই নাই। সব দিক থেকে মিলে ওনারা অনেক ফ্রেন্ডলি এবং মিশুক, অনেক ভালো মানুষ আর কি।